আজ মায়ের ঘট বাড়ি পেয়েছি, তাই আমি বিলম্ব না করি এই মুহূর্তে মায়ের চরণে আমি পুষ্পাঞ্জলি দেব। তবে মাকে যে পুজো করব, মায়ের এই রাঙ্গা চরণে আমি মনের আনন্দে আমার চম্পলা রাজপ্রাসাদে পুজব। ওগো মা, আমি জানি না তোমার সাধন, জানি না ভজন, যদি কোনো ভুল হয়ে থাকে নিজের কন্যা বলে ক্ষমা করে দিবে মা। আমি তোমার পুজোয় এই মুহূর্তে এখন বসবো। আজকে আমি মনসা পুজিব মা, আজকে আমি মনসা পুজিব মা, আজকে আমি মনসা পুজিব মা। জানি না সাধন, জানি না ভজন, বুঝিব তো মানে আরে জানি না সাধন, জানি না ভজন, আজকে আমি বুঝিব এখন। আজকে আমি মনসা বুঝিব মা গো, আজকে আমি মনসা বুঝিব। ফুলি পাতা দিব, বেনি পাতা দিব, তোমার রাঙা চরণে পুজিব। বেলি পাতা দিব, ফুলি পাতা দিব, তোমার চরণে পুজিব। আজকে আমি মনসা বুঝিব। দিব
সাপুজিব আজকে আমি মনসা পুজিব গো মা আজকে আমি মনসা পুজিব আরে গঙ্গা জল দেব তুলসী পাতা দেব তোমার রাঙা চরণে পুজিব আরে ধুবি জ্বালাবো প্রদীপি জ্বালাবো তোমার যাতে মাগো আরে শঙ্খ বাজাবো ঘণ্টা বাজাবো আরে শঙ্খ বাজাবো ঘণ্টা বাজাবো তোমার যাতে আজকে আমি মনসা পুজিব গো আজকে আমি মনসা পুজিব জয় শিব শম্ভু। মনসা মা মনসা মা মনসা মা মনসা মা ওগো ফুলের ধরি দাও শক্তির ধরি দাও আমি মায়ের পুজোয় বসেছি সকলে মিলে আমায় সাহায্য করবো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সনকা, তুমি এদিকে পুজো মণ্ডপে আর আমি তোমাকে সারাটি প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। দেখো সনকা দেখো, আজ নির্জন স্থানে শিব সাধনায় পিতার কাছ থেকে পেরেছি আড়াই অক্ষর মহাক্ষর মন্ত্র, মাতার কাছ থেকে পেয়েছি হামতালে দশটি। হ্যাঁ কিন্তু সনকা, বলো গো আজকে হঠাৎ তুমি একাকিনী পুজো মণ্ডপে বসেছ, না জানি তুমি আমার মঙ্গল কামনাতে হয়তো পুজো মণ্ডপে বসেছো সনকা। হ্যাঁ স্বামী আজকে তোমার এই মঙ্গল কামনার জন্য আমি এই মণ্ডপে ঘরে পুজোয় বসেছি গো ওগো স্বামী সনকা, আজকে দিনে আমি মনের আনন্দে মায়ের পুজো দিতে চলেছি। আজকে দিনে আমি তোমায় না বলে আমার বড় ভুল হয়েছে গো, আমায় তুমি ক্ষমা করবে না? তুমি আজকের দিনে মায়ের পুজোয় বসেছো? হ্যাঁ গো আমি মায়ের পুজোয় বসেছি। সনকা, তুমি হঠাৎ করে আজকের দিনে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে চলেছ, একে একে ডাকছি সনকা। তুমি দেবীর পুজো করছো নাকি তুমি দেবীকে অপমান করছো? না আমি দেবীকে কেন অপমান করতে যাব, আমি তো সত্যি আছি দেবী পুজো করছি। সনকা, কোনো তিথি নেই, কোনো বিগ্রহ নেই, শুধু ঘটা করে দেবীকে পুষ্পাঞ্জলি দিচ্ছ, তবু কচুর পাত্রে। হ্যাঁ গো নিত্যদিন আমরা হরগৌরীর চরণে পুষ্পাঞ্জলি দিই, হরগৌরীর স্বর্ণ থালায় নৈবেদ্য সাজাই, আর আজ তুমি সেই দেবীকে কচুর পত্রে ভোগ দিচ্ছ। এই দেবীকে অপমান ছাড়া আর কি বলে সনকা? না স্বামী না, সে দেবী যে স্বর্ণ থালায় পুজো খাবে না, তাই নাকি? কচু পত্রে পুজো দিলে সে দেবী সন্তুষ্ট হবে, তাই বুঝি। তাই তো আমি যার জন্য কচু পত্রে সে দেবীকে পুজো দিচ্ছি। সনকা,
তোমার কথা শোনার পরে পরেই যেন বারবার সাথে জাগে সেই দেবীর নাম শোনার জন্য। আমার মনে বলছে তুমি যদি সেই দেবীর নাম আমায় বলো, আমিও তোমার সঙ্গে আমার সারাটি চম্পকনগরের প্রজাবিন্দু সবার মঙ্গল কামনার্থে সেই দেবীর চরণে পুষ্প দেব। ওগো, তোমারও সে মনে সাচ্চে গেছে তুমি এসে দেবী পুজো করবে। নিশ্চয়ই। তবে এসো না গো, একই সঙ্গে আমরা যুগলে বসে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব মনের আনন্দে। এই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমাদের মনকে আমরা ধন্য করবো গো। ভুল করছো সরকা, তুমি ভুল করছো। সেই দেবীর যদি নাম না জানি, কোন নামে দেবীর চরণে পুষ্প নিবেদন করবো সরকা? তুমি একবার দেবীর শুধু নামটা বলো, আমি ঠিক ঠিক তোমার সঙ্গে আমার সারাটি চম্পকনগরের সবার মঙ্গল কামনার্থে সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেবো। তুমি দেবীর নামে শপথ করবে, দেবীর নামে শপথে না করলে তুমি দেবী পুজোয় বসবে না। কোন নামে পুষ্প নিবেদন করবো সনকা? ঠিকই বলেছ গো। আজ যদি তোমার কাছে আমি দেবীর নামে উচ্চারণ না করি, কি করে তুমি দেবী পুজোয় বসবে, কি করে তুমি দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেবে? জানো গো, আজকে এমন এসে দেবীর মহিমা, এমন এসে দেবীর অপরোক্ষ সে দয়া। এই দেবীকে পুষ্পাঞ্জলি দিতে গেলে সে মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই নাকি? তবে দেবীর নাম কি জানো গো? কি সনকা? এই দেবীর নাম হচ্ছে শতরী পুজো তিন মা মনসা। তুমি কাকে দেবী বলে প্রতিষ্ঠান করেছো আমাদের নারায়ণ মন্দিরে? জানো গো, তুমি যাকে দেবী বলে স্বীকৃতি দিয়েছো, সে কখনো দেবী হতে পারে না। সেই দেবী নামে রাক্ষসী, সেই দেবী নামে কলঙ্কিনী, সেই দেবী নামে পিশাচিনী। ওগো, এই দেবীকে তুমি কখনো অপমান করতে যাবে না গো। সনকা, এই পুজো এই মুহূর্তে বন্ধ করো। না গো, আজকে দিনে আমি পুজো শেষ না করলে সনকা, এই মণ্ডপে ঘর থেকে আমি কখনো উঠে যেতে পারবো না গো। ভুলে যেও না, আমি তোমার পতি। আর একটা প্রতিব্রতা নারীর পতির বাক্য পালন করাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। ওঠে এসো। আমায় সে মায়ের পুজোটাকে আমায় করতে দাও। এই মায়ের পুজো না করলে আমি কখনো মণ্ডপ ঘর থেকে উঠে যাব না। আমি মাকে যে অপমান করতে পারবো না গো। আমার কথা অবাধ্য করে তুমি সেই দেবীর পুজো করবে? হ্যাঁ গো, হ্যাঁ। তুমি উঠে আসবে না? না গো, বাস, আমিও দেখবো আমারও বর্তমানে কিভাবে তুমি সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে পারো। আর একটা কথা জেনে রাখো সরকা, তুমি যেই যাকে দেবী দেবী বলে স্বীকৃতি দিচ্ছ, এই মুহূর্তে সেই দেবী জ্বলে গেল, জ্বলে গেল, পুড়ে গেল, ওরে ওরে মহামূর্খ চাঁদ! এত বড় স্পর্ধা তোর! তুই এসেছিস আমার গৃহে, আমার সনকার হাতে পুষ্পাঞ্জলি নিতে চাইছিস। তুই আমার হস্তে পুষ্পাঞ্জলি, তোর আশার বাসা ভেঙে দেব। কোনদিন হতে দেব না তোকে বিশ্ব চরাচর বিশ্ব পূজিতা। এ রইল আমার চির প্রতিজ্ঞা। তুমি হয়তো জানো না চাঁদ, তুমি হয়তো জানো না আমি হই শিবনন্দিনী পদ্মাবতী। শিবনন্দিনী পদ্মাবতী? হ্যাঁ চাঁদ, তুই যদি হয় শিব নন্দিনী পদ্মাবতী আর আমি শিব উপাসক, তবে তাই নাকি চাঁদ? তবে কি তুমি চাও যে আমার রঙ্গচরণে তুমি পুষ্পাঞ্জলি দেবে না? ওখানে নয় চাঁদ, এসেছিলাম আমি তোমার গৃহ মাঝে বড় আশা করে পুষ্পাঞ্জলি নিবার আসে, আর পুষ্পাঞ্জলির বদলে তুমি করেছো ভাই পা দেখো। শুধু কি তাই, তোর আশার মুখে দেব আগ মষ্ট ছাই। চাঁদ, ধরিব তোর চুলের মুঠি, তোর মুখাতে মারিব লাথি। একে ওরে ওরে মহামূর্খ!
নাগজার নিকটে দর্প করিস তুই তার শরীর। সর্প নিয়ে দর্প করিস, চাংখাস ব্যাংখাস কচুর বনে বাসা, চাঁদের হস্তে পুষ্প যেতে এসো আসা, তোর আশার বাসা ভাঙা গুড়িয়ে দেব। তুমি হয়তো জানো না জান, প্রচুর মনে থাকি সত্যই পুষ্প বাতাস পাই, তোমার ওই উঁচু মস্তকটা আমার পাদ তলে চায়। অক্ষর নয়, চাঁদ মরিয়া মরিয়া যাইবে সাদল, কোনদিনও না দেবে তোর মতো রাক্ষসের পদল। তাই তাই তুমি যখন আমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না, শোনো শোনো আমার মুখশ্রিত বাণী। ওরে পুজোর কারণে আসি, আমি পুজো পেলে হব খুশি রে, কি ওরে ও আরে হায়। ইয়ারি পুজোর কারণে আসি, পুজো পেলে হব খুশি ওরে ও আরে হায়। ওই কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ওরে ও আরে হায়। আমি আগে করবো তোর পূজা। শুনলে শুনলে চাঁদ আমার মুখস্থিত বাণী বাণী। তুই আমার হাতে পুষ্পাঞ্জলি নিতে হ্যাঁ এসেছিস? চাঁদ। আরে পুজো যদি নিবিড়ে কানি, সম্মুখে দাঁড়া না দেখি রে, কি ওরে ওরে হায়। পুজো যদি নিবিড়ে কানি, সম্মুখে দাঁড়া না দেখি রে, কি ওরে ওরে হায়। কানি রে তোর পূজা আছে পদ তোলে, ওরে ওরে হায়। রাক্ষসী তোর স্থান সারাটা জনম ভরে শুধুমাত্র আমার পদতলে, কখনো তোকে উঁচু হতে দেব না। চাঁদ, তোমার স্থান যদি আমার পদতল হয়, তবে শোনো শোনো আমার আরমকর্ষিত বাণী। ওরে যারা করে মনসা পূজা, তারা হয় ধনী রাজা ওরে ও আরে হায়। ওরে যারা করে আমায় পূজা, ধনী রাজা হয় তারা রে, কি ওরে ও আরে হায়। ও বলি সদাগর সদাগর, একবার পুজো দাও গো আমারে, কি ওরে ও আরে হায়। মনের লোভে দেখাচ্ছি জামা। হ্যাঁ চাঁদ, তুমি যদি একটিবার আমার জন্য পুষ্পাঞ্জলি দাও, হইবে তোমার মঙ্গল। ধনের লোভে দেখাচ্ছি, তোর ধনের লোভে লালায়িত হয়ে তোর চরণে পুষ্পাঞ্জলি দেবো, কখনো নয়। শোন তবে তুই আমার মুখশ্রিত বাণী, ওরে শিবের ধানে ধনী আমি, তোর ধনে কি খালি আছি রে, কি ওরে ওরে হায়। ওরে শিবের ধনে ধনী আছি, তোর ধনে কি খালি আছি রে, কি ওরে ওরে হায়।
রক্ষণ করবো, ভেষজ করবো। চাঁদ! ওরে রে মহামূর্খ, হেমতাল নিয়ে বড়াই করিস মরে। ওই হেমতাল যদি থাকতো না তোর পাশে, তোর মস্তক আমি রাক্ষসে, আমার মস্তক চিবিয়ে খাবে, তুই আমার কিছুই করতে পারবি না। চাঁদ! ছাড়, ছাড় রাক্ষসী, তুই আমার কিছুই করতে পারবি না। ওরে যে পা করে আমায় হেলা, দিনে দিনে হয় গো সারা। ওরে ও আরে ওরে যে পা করে আমায় হেলা, দিনে দিনে হয় গো সারা। ওরে ও আরে ও বলি সদাগর সদাগর, আগে করো মা মনসার পূজা। কি ও রে ও আরে হা। চাঁদ, এখন রইয়া আছে তোমার সময়। একটিবার মা বা বলে আমার চরণ তলে তোমার অচ্ছু মস্তকটা তুই। এখন নয়, প্রতিজ্ঞা করেছি আমি, যে হস্তে পুজেছি দেব শিলবাড়ি, সে হস্তে না পুষ্প তোর মতো রাক্ষসী কানা। চাঁদ! তুমিও সাধারণত মানব হয়ে যদি করতে পারো প্রতিজ্ঞা, আমিও করতে করে যাই প্রতিজ্ঞা। যেই হস্তে পুজিয়া আছো তুমি দেব সুলবাড়ি, সেই হস্তে পুজো নেব আমি। সেই মরণ দেব। কাকে সাধারণ মানব বলছিস? আমি সাধারণ মানব নয়, আমি তেজস্ব পুরুষ, আমি সিদ্ধ পুরুষ, আমি পাতকী, মহাপাতকী। বেশ, বহু আশা করে এসেছিলাম তোমাদের পালানগরে পুজো নেওয়ার কারণে, তাই পুজো না পেয়ে আমায় হতে হলো অপমান। তুমি হয়তো জানো না, 1 নাগ যার নিকটে, তাকে তুমি করিয়াছ অপমান। তাই তাই 1 নাগ দ্বারা তোমার সোনার চপ্পল আমি সাজাইব সস্তা। যা, যা না রাক্ষসী, তুই আমার কিছুই করতে পারবি না। তুই হয়তো ভাবছিস যে তুই তোর সর্প নিয়ে আমার চম্পকনগর ছাড়খাড় করতে চাইছিস। তোর আশার বাসা ভেঙে দেব। চম্পকনগরে যত রয়েছে আমার প্রজাবৃন্দগণ, সবার হাতে হাতে তুলে দেবো হামতলে দোষটি, তোর সর্পকে করবো দূর।